দেখো, তোমাদের তিনটে জিনিস লাগবে। মোবাইল তো সবার কাছে আছেই, এছাড়া লাগবে একটা ওটিজি কেবল। এই ওটিজি কেবলটা তোমাদের মোটামুটি 40 টাকা, 30 টাকা, 50 টাকা এরকম দাম। তোমরা দোকানে গেলে পেয়ে যাবে, যে কোনো কোম্পানির নিয়ে নেবে। ঠিক আছে, শুধু দেখবে এই দেখো এই জায়গাটা আমার যেমন মোবাইলের টাইপ সি পোর্ট আছে, তো সেই কারণে আমি এটা টাইপ সি নিয়েছি। তোমাদের যেরকম পোর্ট থাকবে সেই অনুযায়ী দোকানে গিয়ে বলবে। ঠিক আছে, আর এই দিকটা এরকম ইউএসবি যেন ঢোকে এই ধরনের একটা পোর্ট তোমরা নিয়ে নেবে। বোঝা গেল? আর এই কিবোর্ড একটা তোমাদেরকে কিনে নিতে হবে। এই কিবোর্ডটা তোমরা 150, 200, 250 এই ধরনের রেঞ্জে পেয়ে যাবে। অনলাইনেও পেতে পারো, কাছাকাছি যদি কোথাও কম্পিউটারের দোকান থাকে সেখান থেকে গিয়েও তোমরা এরকম একটা কিবোর্ড নিয়ে নেবে। বোঝা গেল? এই কিবোর্ডটা আর এই ওটিজি প্লাগটা দেখো, কিচ্ছু করতে হবে না, জাস্ট এখান থেকে এটাকে কানেক্ট করে দেবে। কানেক্ট করে দিয়ে নিজেদের যে মোবাইল আছে সেই মোবাইলে গিয়ে এখানটা কানেক্ট করে দেবে। হয়ে গেল কানেক্টেড, আর কিচ্ছু করতে হবে না। এবারে যে কোনো একটা অ্যাপ, টাইপিং অ্যাপ, তোমাদের যেটা আমি দেখাচ্ছি, দেখো আমার এখানে টাইপিং স্পিড টেস্ট বলে একটা অ্যাপ আমি এখান থেকে করেছি। তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলে যে কোনো জায়গায় এই ধরনের অ্যাপ পেয়ে যাবে। ঠিক আছে, টাইপিং স্পিড টেস্ট। এখানে তোমাদের আমি দেখাই কিভাবে করতে হবে। দেখো, এটা আমি জাস্ট খুললাম। ঠিক আছে, এটা খোলার পর এখানে দেখো অনেক রকমের আছে, ক্যারেক্টার প্র্যাকটিস, ওয়ার্ড প্র্যাকটিস, সেন্টেন্স প্র্যাকটিস, গভর্নমেন্ট এক্সাম প্র্যাকটিস, ঠিক আছে, নাম্বার প্র্যাকটিস, এই ধরনের অনেক প্র্যাকটিস আছে। এখানে জাস্ট এই সেন্টেন্স প্র্যাকটিসটা করবে। দেখো তোমাদের এখানে এরকম লেখা থাকবে, দাজ ওয়ান অফ দ্য কিজ টু গেটিং মোটিভেটেড, এরকমভাবে লেখা আছে না? দেখো একটু ক্লোজ, এখানে দেখো আমি কিভাবে, এই হচ্ছে কিবোর্ড আমার। ঠিক আছে, এখানে আমি কিবোর্ডে যদি টাইপ করি, দেখো এখানে আমার লেখা আছে দাস, THUS। দেখো এখান থেকে কানেক্ট হয়ে আমি কিবোর্ড দিয়ে লিখতে পারছি। ঠিক আছে, আচ্ছা, এরকম ভাবে ওয়ান অফ দি কিজ, ঠিক আছে, এইভাবে পরপর দেখো এইভাবে লিখতে পারছো তোমরা। এই হয়ে গেল। এখান থেকে তোমার কারেক্ট দেখাবে, রং কতটা হচ্ছে, অ্যাকিউরেসি, স্পিড। দেখো WPM দেখাচ্ছে। এখানে সব থেকে সুবিধে যেটা, দেখো এখানে তোমাদের এই যে WPMটা দেখাচ্ছে। ঠিক আছে, এখানে সুবিধা হচ্ছে তোমাদের ধরো পার মিনিট লিখতে হবে 20টা ওয়ার্ড ইংরাজিতে। তো ইংরাজিতে 20টা ওয়ার্ড তোমরা এখানে স্পিডটা দেখতে পাবে। যখন তোমাদের এটা হয়ে যাবে, 20টা যখন মিনিটে তোমাদের চলে আসবে সেই দক্ষতা, তখন এটা করতে পারবে। তো এইভাবে গেল টেকনিক্যাল ব্যাপারটা, কিভাবে তোমরা একটা মোবাইলের সাথে কিবোর্ড কানেক্ট করে টাইপিং করতে পারবে, বাড়িতে বসেই কি করে প্র্যাকটিস করতে পারবে। তার মানে দেখো 300 টাকা খরচা করলে তোমরা শুধু এই জিনিসটা করতে পারছো। ওকে, এইবারে এই টাইপিং করার, এই যে ধরো কিবোর্ডে আমি এখানে কিগুলো দিচ্ছি, এই যে ধরো এই হাতগুলো কোথায় কোথায় রাখবো না রাখবো, এইটার একটা নিয়ম আছে। এইটা ধরে যদি তোমরা করতে পারো, তাহলে এখানে তোমাদের টাইপিংটা ফাস্ট হয়। অর্থাৎ কিবোর্ডের দিকে না তাকিয়েই তোমরা করতে পারবে 1 মাস থেকে 2 মাস, যদি তোমরা নিজেরা চেষ্টা করো। এবার সেটা দেখিয়ে দিই, চলো। তো তোমরা দেখলে মোবাইল দিয়েই টাইপিং প্র্যাকটিস কি করে তোমরা করতে পারবে। এরকম একটা কিবোর্ড আর একটা মোবাইল তোমরা যদি বাড়িতে কিনে নাও, 300 থেকে 350 টাকা খরচ করলে নিজেরা বাড়িতে নিজে নিজেই প্র্যাকটিস করতে পারবে। আর 1 থেকে 2 মাস তোমরা যদি প্র্যাকটিস করো, মিনিটে 20টা অর্থাৎ 20 WPM স্পিড তোলা এমন কিছু ব্যাপার না, অনেকে 30 এমনিতেই হয়ে যাবে। তো এর জন্য একটা ট্রিক্স তোমরা ফলো করতে পারো। টাইপিংয়ের একটা ট্রিক্স থাকে, টাইপিংয়ের অ্যাকচুয়ালি এটা একটা পদ্ধতি, এটা কোনো ট্রিক্স না। যারা টাইপিংয়ের কাজ বেশি করে, ফার্স্ট টাইপিং করে এই মানে ট্রিক্সের সাহায্যে বা এই পদ্ধতিতে তুমি যদি টাইপিং করো, 3 মাস মতো টাইপিং করে অন্তত 60-50 WPM তোলাটা একটা সাধারণ মানে মানুষের পক্ষে সম্ভব। তো তোমাদের কাছে অনেকটা সময় রয়েছে, তোমরা যদি 1 থেকে 2 মাস প্র্যাকটিস করো, তাহলে এই টাইপিং টেস্ট নিয়ে তোমাদের আর কোনো টেনশন থাকবে না। সবাই তোমরা টাইপিং টেস্টে পাস করে যাবে। বাকি রইল ইন্টারভিউয়ের কথা। ইন্টারভিউয়ের কথা আমি একদম শেষে বলছি ভিডিওর, তোমরা ভালো করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই টাইপিং টেস্টের ট্রিক্সটা কি, আমাদের যে 10টা আঙুল থাকে, এই 10টা আঙুলে এই দেখো লাল শ্যাডো যেগুলো রয়েছে, ONQAZ, এইগুলো আমাদের এই একদম ছোট আঙুল দিয়ে টাইপ করতে হবে। এবং এই 2WSX, এটাকে এই আঙুল দিয়ে এইভাবে যেমন যেমন কালারের তোমরা দেখতে পাচ্ছ, সেই কালারের সেই কিগুলো প্রেস করতে হবে। তোমরা যদি খুব ভালো করে লক্ষ্য করো, দেখতে পাবে আমাদের কিবোর্ডের দুটো কিতে, অর্থাৎ এই দেখো F এবং J, এই দুটোর তলায় দেখো একটা ছোট করে আন্ডারলাইন দেওয়া আছে।
এটা প্রত্যেকটা কিবোর্ডই এরকম একটু উঁচু করে দাগ দেওয়া থাকে, যাতে করে আমাদের এই যে তর্জনীটা আমরা কিবোর্ডের দিকে না দেখেও ওই জায়গাটা টাচ করলে বুঝতে পারি যে এই আঙুলটা আমার এফে টাচ করে আছে আর এই আঙুলটা আমার জেতে টাচ করে আছে। এবার বাদ বাকি এইভাবে যেরকমভাবে তোমাদের এখানে কালার করে দেওয়া আছে, দেখো এইগুলো যেরকম কালারে করে দেওয়া আছে ঠিক সেই রকম কালারে পরপর তোমরা যদি এটা কিবোর্ডটা না দেখে দেখে প্র্যাকটিস করো, তোমরা অন্তত 2 মাস প্র্যাকটিস করলে নিজেদের মোবাইল ফোন আর এই কিবোর্ড দিয়ে 2 মাসের মধ্যে আমি তোমাদেরকে বলছি 30 WPM বা 35 WPM করা তোমাদের পক্ষে কোনো ব্যাপারই নয়। তোমরা যারা যারা প্র্যাকটিস করছো, পরে যারা দেখবে তারাও আমাকে এসে জানিও কমেন্টে। আর যারা যারা এখন দেখছো, যদি তোমরা এটা করতে গিয়ে অলরেডি করছো, তোমাদের স্পিড হচ্ছে না, সেক্ষেত্রেও আমাকে কমেন্টে জানাও। আমি এর পরেও তোমাদেরকে আরও ভালো করে বলে দেব যে তারপরেও তোমরা কি করবে। কেননা সাধারণত এই স্পিডেই সবাই করে, এইভাবে এই টেকনিকে সবাই করে। আর ইন্টারভিউয়ের ব্যাপারটা আমি তোমাদেরকে বলে দিই, ইন্টারভিউয়ের জন্য দুটো জিনিস ভালো করে করো। একটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা, যে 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 জেলাতে থাকো, যেমন ধরো আমাদের হাওড়া জেলাতে যারা যারা আছো তারা হাওড়া জেলা সম্পর্কে দেখো, যারা যারা হুগলিতে আছো তারা হুগলি জেলা সম্পর্কে দেখো, যে যার জেলা সম্পর্কে ভালো করে পড়ে নাও। এই ফ্রি কোর্স বলে তোমাদের যে সেকশনটা আছে, এখানে একটা জায়গাতে গিয়ে তোমরা দেখবে WBP কনস্টেবল বলে। তো WBP কনস্টেবলের যে ইন্টারভিউ হয়েছিল, সেখানে আমি তোমাদেরকে এই প্রত্যেকটা জেলা সম্পর্কে নোটস দিয়েছিলাম। তোমরা সেই নোটসগুলো ওখান থেকে গিয়ে পড়তে পারো, ওখান থেকে তোমাদের অনেক হেল্প হবে। বাকি লোকাল নিউজ পেপারগুলো একটু ফলো করা প্র্যাকটিস করো। আর আমি তোমাদের খুব তাড়াতাড়ি একটা PDF বানিয়ে দেবো, যেটা তোমাদের অ্যাপেতেই থাকবে, আমি ক্লাসের মধ্যেই তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল, এগুলোতে ফলো করো এবং আমাদের অ্যাপটা ডাউনলোড করে নাও, নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল। তাহলেই ওখান থেকে তোমাদের আপডেট চলে আসবে। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও।